আপনি কি গ্যাস্ট্রিক, পেট বুক জ্বালাপোড়া বা বমি বমি ভাব সমস্যায় দীর্ঘদিন ভুগছেন? তাহলে আজই শুরু করুন ন্যাচার রেমেডি এর গ্যাস বিনাশ পাউডার। এই পাউডার প্রতিদিন পানিতে গুলিয়ে খেলে পেটের গ্যাস চলে যাবে, বুক জ্বালাপোড়া ও বমি বমি ভাব শেষ হবে, পেট ফাঁপা ও অস্বস্তি দূর হবে, কোষ্ঠকাঠিন্য বিদায় হবে, হজম শক্তি স্ট্রং হবে, পেট পরিষ্কার হবে সহজে এবং পাকস্থলী ও লিভারের কার্যক্ষমতা ফিরিয়ে আনবে। প্রাকৃতিক উপাদানে তৈরি এই ফর্মুলা আপনার দৈনন্দিন হজমের যত্নে হতে পারে একটি নির্ভরযোগ্য সঙ্গী। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।